নমস্কার, আমার নাম চিত্তরঞ্জন বালা, সাংআহিল, থানা গাজল, জেলা মালদা। আমি কয়েকটি স্বরচিত কবিতা আপনাদের সম্মুখে তুলে ধরছি। কবিতার নাম হলো ভারত মাতা। ভারত মাতা, তুমি ভারতের অধীশ্বরী, বন্দে মাতরম, তোমাকেই স্মরণ করি। বিশাল এলাকা জুড়েছে তোমার সম্মান, ভারত পতাকা তলে গাহি তোমার জয়গান। শান্তিপ্রিয় ভারতবাসী, কত ভাষার মানুষ বাস করে পাশাপাশি। যুগে যুগে হয় যুগ অবতার মহামনীষী, ভারত তীর্থভূমি দর্শন করে বিদেশি আসি। ভারত বিশ্ব সম্মানের অধিকারী, জন্মেছে এই পূর্ণ দেশে, তাই তো দেশের গর্ব করি। আর একটি কবিতা আপনাদের সম্মুখে তুলে ধরছি, এটাও আমার স্বরচিত কবিতা। কবিতার নাম হলো বাংলা। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে যে বাংলা নামে আখ্যায়িত করতে চায়, সেই বাংলা এই সরি হলো। কবিতার নাম বাংলা। ভারত মাতার কোলের ছেলে, বাংলা নামে একটা রাজ্য বলে। এ রাজ্যের ভৌগোলিক পরিবেশ, পাহাড়, নদী, বন, জঙ্গল ও সাগর ছোঁয়া দেশ। এ রাজ্যের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষার প্রসার ঘটুক এটাই মোদের আশা। বাংলার মানুষ নয়তো বেহুশ, ধর্ম রাখে মাথায়, হিন্দু মুসলিম ভাই ভাই বাস করি এ বাংলায়। কত মহামানবের জন্মভূমি হয় এই বাংলায়, কত লেখক লেখিকা রেখেছে স্মৃতি কত না কবিতায়। কত রং বেরঙের পাখির কলতানি মুখরিত বাংলা, ফলে ফুলে সৌন্দর্যময়, ফুল ফোটে যেন ফুলের মেলা। বাংলার রাজধানী শহর কলকাতা, বর্তমানের মুখ্যমন্ত্রী বঙ্গমাতা মমতা। বাংলার উন্নয়নে উজ্জ্বল হচ্ছে বাংলার মানুষের মুখ, শান্তি এবার আসছে ফিরে, থাকছে না বাংলার মানুষের কোনো দুঃখ। এখন আরও একটি স্বরচিত কবিতা আপনাদের সম্মুখে তুলে ধরছি। কবিতার নাম হলো বিপ্লবিনী নেত্রী মমতা। বিপ্লবিনী নেত্রী মমতা, নারী সমাজের মধ্যে নারী, বিপ্লবিনী নেত্রী মমতা। বিপ্লবেরই মধ্য দিয়ে পশ্চিমবাংলায় পেল ক্ষমতা, কত দুঃখ কষ্ট পেরিয়ে পেল পশ্চিমবাংলায় সফলতা। কত অন্যায় কত অবজ্ঞা করেছে সিপিএম, তবু বিপ্লবী কণ্ঠে দাঁড়িয়েছিল মমতা। দুর্গতি নাশিনী দুর্গা অসুর দমনে করেছিল যুদ্ধ, বিপ্লবিনী নারী মমতা সিপিএম পরাস্ত করিবার জন্য হয়েছিল ক্ষুব্ধ। মামাটি মানুষের দল তৃণমূল নেত্রী মমতা, মানুষের মন জয় করে দেখে দিল তার ক্ষমতা। পশ্চিমবাংলার বুকে পেল সর্বশ্রেষ্ঠ সম্মান, আজ মুখ্যমন্ত্রী আসনে মমতা পেয়ে মানুষের অবদান। পশ্চিমবাংলার বুকে জ্বলে উঠুক মানুষের আশার আলো, থাকবে না আর কোনো সমস্যা, ঘরে ঘরে জ্বলছে বিদ্যুতেরই আলো। পেরিয়ে আধার নেত্রী মমতা আলোর দিশারির পথে, এগিয়ে চলো নেত্রী মমতা, আমরা আছি তোমার সাথে। সোনার বাংলা গড়ো এবার মনের মতো করে, সবার মাথা হোক না নিচু তোমার মাথার ধারে। ধর্ম তোমায় করবে রক্ষা, বাড়িয়ে তুলবে মনোবল, পশ্চিমবাংলা থেকে মুছে দিতে হবে ধর্ম না মানা নাস্তিকের সে দল। আর একটি কবিতা, স্বরচিত কবিতা আপনাদের সম্মুখে তুলে ধরছি। কবিতার নাম হলো বসন্তের পূর্ণিমা। মাঘেরও শেষে ফাল্গুনে এসে বসন্ত দিয়েছে হানা, গাছেরও শাখে কোকিলি ডাকে কে করে তারে মানা। কোকিলের কুহুতান কেড়ে নিল মনপ্রাণ সুমধুর তানে, নানা জাতের ফুল ফুটেছে বকুল ফোটে বনে বনে। ভ্রমর এসে বসে মধু খাওয়ার আসে ফুলে ফুলে পড়ে, মধু চয়ন করে মুখে লয় পুরে মৌচাকে যায় উড়ে উড়ে। বসন্তের মৌসুমি হাওয়া মনে জাগে চাওয়া পাওয়া, শান্ত হয় না মন। বন্ধু কোথায় গেলে আমায় ধরে ফেলে, ফিরে আসিবি কখন। বসন্তের এই দোল পূর্ণিমায় রং মাখাবো তোমার গায়ে, এটাই মনের আশা। রং মাখাবো দুজন মিলে, বেড়াবে হেসে খেলে, হবে মধুর ভালোবাসা। আরেকটি কবিতা আপনাদের সম্মুখে তুলে ধরছি। কবিতার নাম স্বাধীন। আমরা স্বাধীন, আমরা মুক্ত, আমরা সবাই ভাই ভাই, স্বাধীনতার অগ্রদূত সে তোমাদের কাছে নাই।
স্বাধীনতার সারমর্ম রক্ষা হলো কি সেই ধর্ম, সুভাষ তুমি পালিয়ে যাও কূটনীতির কি এই কর্ম। পেয়েছি স্বাধীন পাইনি স্বাধীনতা, চলতে পথে ঘটছে মরণ, দেশের শত্রুর মাহিনপতা। স্বাধীনতার দিনটিতে আনন্দেতে ভেসে যায়, সুভাষ তুমি নাই রে কাছে, চোখের জলে বুক ভাসায়।